ভগবানের কথা মুখ দিয়ে না আমাদের ভাগবতের মধ্যে সেই মুখ হচ্ছে ব্যাগের ব্যাগের মুখ দ্বারা কিছু নয়। জানো চিন্তা করো, চিন্তা পাওয়ার জন্য চিন্তা গীতা পাঠ করতে ফুটবল খেলাও ভালো। কেন বলেছেন? কারণ আমাদের সমাজে প্রায় ৬০০-এর অধিক ভাষ্যকার রয়েছে গীতার লেখক। সেই গীতাকে পাঠ করে উনি কিচ্ছু বুঝে দেয় না যে আপনার বাড়িতে যদি অনেকের প্রতি গীতা রয়েছে, কিন্তু